দেখো আমরা ভালোবাসি কাকে যাদের অনেক বড় বড় মন অনেক বড় বড় জিনিস দুনিয়া কিন্তু গোল গোল সব কিছু গোল ছাড়া কিন্তু আমরা ভালোবাসি না এখন আমরা ডাইরেক্ট বললাম লাভ লাভ মানে কি লাভ মানে ভালোবাসা আমরা কি যাকে থাকে ভালোবাসবো একদমই না ভালোবাসবো তাকে যার জিনিসপত্র থাকবে অনেক গোল গোল একটা লম্বা লম্বা থাকবে না বুঝতে পারছো আমি কি বলতে যাচ্ছি ব্যাপারটা দেখো বাহমে তো সবাই আসবে এখন তুমি যদি আইজাক নিউটনের আপেল যদি ঝুলিয়ে রাখো নিশ্চয়ই সবাই গতিসূত্র শুনতে সবাই আসবে এখন তুমি বাহমে চাইছো মানে কি তুমি এসো আমার কাছে আমি যাচ্ছি এখন নিউটনের গতিসূত্র অনুযায়ী যে কোনো জিনিস একবার নিচের দিকে পড়লে তার ওপরের দিকে বিপরীত মুখে একটা সূত্র আছে কি একটা আছে আমি যাই না পড়াশোনা করিনি বলে দিলাম নেই কিন্তু আপেল জিনিসটা আমি চিনি এখন তুমি আপেল দেখাবা সবাই দৌড়বে দেখো এখন যদি তোমার থেকে তোমার জিনিসপত্রগুলো একটু বড় বড় হয় তাহলে তুমি কিন্তু অসুবিধায় পড়ে যাবে বললে হবে না এখন আমাদের কিছু নেই আমরা কিন্তু যখন তখন লাভালাভি করতে পারবো তুমি কি পারবে পারবে না এখন স্লোমো করতে গেলে দেখবে স্লোমো মানে পুরো দুনিয়া ঘুরে যাবে তার থেকে বরঞ্চ এই বড়ো বড়ো জিনিস রাখলামই না তার থেকে বরঞ্চ আমার যতটুকু দরকার আমি ততটুকু রাখবো এখন আমাদের কিছু নেই আমরা খুব সুখে আছি এখন তোমাদের থেকে তোমাদের জিনিসপত্রগুলো আমি বড়ো বড়ো তার জন্যই বলছি মালগুলো একটু কমানোর চেষ্টা করো দেখো এর নাম গতর এখন গতর তুমি যেই নাড়াবে এরকম বিল্ডিং এর মতন ভেঙে পড়বে ওই গতর আমি রাখলাম না কদিন পর তোমার গতরের সুপোকা পড়বে আর প্রজাপতি ফরফার ফরফার করে উঠবে তার থেকে বরঞ্চ ওরম গতর আমি রাখলামই না ওর থেকে নরম গতর রাখবো শক্ত গতর রাখবো বালিশ লাগবে না যেখানে সেখানে সেটেল হয়ে যাবে ওইরাম গত রাখার থেকে না রাখা অনেক ভালো দেখো আমরা বালিশ কিনি কেন শোয়ার জন্য বালিশ কিনি কত টাকা খরচা করি বালিশ কিনতে যাব কেন এইরকম সবাই মানুষজন থাকলে আমাদের তো বালিশ লাগবেই না আমাদের পাশের বালিশ লাগবে না আমাদের মাথার বালিশ লাগবে না আমরা যেখানে সেখানে শুয়ে পড়তে পারবো তার থেকে বরঞ্চ এবার থেকে কিন্তু আমরা বালিশ কিনবো না আমরা কিন্তু তাড়াতাড়ি বিয়ে করে নেবো ঠিক কাকে বিয়ে করবো ঠিক এইরকম দিদিকে কিন্তু বিয়ে করতে হবে তাহলে কোনো বালিশই লাগবে না সে তো দেখতে পাচ্ছি ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই হৃদয় তোমার এই হৃদয়ের গন্ধ কে শুকতে চায় না ফুলের গন্ধ কে শুকতে চায় না ফুলের মধু কে খেতে চায় না ফুলের মধু সবাই খেতে চায় ওই রকম হৃদয় যেন সবার থাকে তাহলে আমাদের কিন্তু আর দোকানে গিয়ে মধু কিনতে হয় না ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয় তোকে বলছি ফুলে কিন্তু প্রতিদিন জল দিবি জল যদি না দিস ফুল কিন্তু শুকিয়েই যাবে লাস্টে কিন্তু লোকেই কিন্তু তোর ফুলে জল নেবে তার থেকে বরঞ্চ প্রতিদিন ঘুম থেকে উঠে তুই নিজে ব্রাশ করিস আর না করিস প্রতিদিন তোর ওই দিদির একটুকুনি ফুলে একটু জল দিস কেন বলতো কারণ ফুল কিন্তু শুকিয়ে যাবে রজনীগন্ধার গলায় দেখেছিস তো তলায় কিন্তু জল না দিলে রজনীগন্ধা শুকিয়ে যায় ঠিক তেমনই দিদির কিন্তু ফুল শুকিয়ে যাবে দেখিস একটু আরে ভাই তুই শগুন খেগোর মতন তাকাচ্ছিস কেন তুই নর্মাল তাকা কেন তোর সাথে কি একা ভিডিও করে আমাদের সাথে কোনো মেয়ে ভিডিও করে না মানে মেয়ে আসলে কিছুদিন এরকম করতে হবে একবার তারা সগুন খেগো ছেলে বলছি দিদি গিটারটা ওইভাবে কে বাজায় গিটার তো আঙুল দিয়ে বাজায় তুমি তো পুরো হাত দিয়ে বাজাচ্ছো ওই রকম গিটার তো বড় গিটার বাজায় মানে রাতে বাজায় তুমি তো দেখতে পাচ্ছি রাত আর দিনের মধ্যে কোনো পার্থক্যই রাখছো না রাজা কো রানী সে প্যার হো গা देखे ते हमारस दिन हागा बंद हो गया